পোস্তকে আজকে রাতে খাই দিতে হচ্ছে, নতুন নকশা পোস্তর খাইয়ে দিতে হচ্ছে। দেখো তোমরা ছড়িয়ে ছিটিয়ে। ও এই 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 নিচেরটা কেন আবার? তো পোস্তর অবস্থা দেখো। কোথা থেকে শুরু করেছিলেন বলতো? আচ্ছা, এখান থেকে শুরু হয়েছে খাওয়ার, সে পেছনে পেছনে ওখানে চলে গেছে। কি অবস্থা পোস্ত! তুই এত আহ্লাদি হয়ে গেছিস, তোকে কোনোদিন খাইতে হয় না সেরকম। তুই আজকে তুই এরকম নকশামো কেন করছিস বলতো? কেন? দেখো কাণ্ড। মুখ তুলে তুলে ঢোকাতে হচ্ছে। তো আজকে রাতের মতো গুড নাইট গাইস। পোস্তর ডিনার টাইম শেষ। জানো কেমন লাগলো ভিডিওটা?